আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন, সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, সবুজ সাফল্য একটি কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেল। এই চ্যানেলের মাধ্যমে আমরা মূলত দেশের বিভিন্ন প্রান্ত থেকে সফল খামারি বা কৃষিক্ষেত্রে সফল উদ্যোক্তাদের আপনাদের মাঝে পরিচয় করিয়ে দিয়ে থাকি। তো তারই ধারাবাহিকতায় আমরা চলে এসেছি টাঙ্গাইল পৌরসভার বেড়াডুঙাতে। তো এখানে দুই বন্ধু মিলে একটি কোয়েল পাখির খামার গড়ে তুলছেন। দুইজনের সমন্বয়ে অত্যন্ত সুপরিকল্পিতভাবে একটি কোয়েল পাখির খামার গড়ে তুলছেন। তো ওনাদের মুখ থেকে ওনাদের এই সফলতার গল্পটি আমরা শুনবো বিস্তারিত। ওনারা প্রথমে কিভাবে শুরু করেন, কতগুলি কোয়েল পাখি দিয়ে শুরু করেন, এখন বর্তমানে ওনাদের কি অবস্থা, এই বিস্তারিত গল্পটি ওনাদের মুখ থেকে আমরা শুনবো। হ্যাঁ, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, খুব ভালো রাখছে। ভালো আছেন আপনি? আছি আলহামদুলিল্লাহ। তো আপনাদের কোয়েল পাখির খামারটা আমরা দেখলাম ঘুরে, খুব সুন্দর এবং সুপরিকল্পিত। তো এই কোয়েল পাখির আপনাদের যাত্রাটা কতদিন আগে, এবং মানে আপনারা তো জানি যে অন্য একটা ব্যবসা করেন, ব্যবসার পাশাপাশি এটা করতেছেন। জি। তো শুরুটা যদি বলতেন কিভাবে? জি, শুরুটা আসলে প্রথমে শখের বসে শুরু। আমার আম্মার ডায়াবেটিস ছিল এখনও। আমি হাড়ে থেকে 12 পিস কোয়েল পাখি কিনে আনি। প্রথমে আমার আম্মা ডায়াবেটিসের জন্য কোয়েল পাখির ডিম খাইতো। তো ডিম খাইতো, বাজার থেকে কিনে আনতাম। তবে একদিন হাটে যায় দেখলাম কোয়েল পাখি বিক্রি করতেছে। তখন আমি ওইখান থেকে 12টা কোয়েল পাখি কিনে আনলাম। তো 12টা কোয়েল পাখি কিনে আনার পরে দেখলাম যে না, ডিম 12টা পাখি থেকে আমি 10টা 11টা প্রতিদিন ডিম পাচ্ছি। তো হিসাব করে দেখলাম যে পরিমাণ খাবার খায় আর তার মোটামুটি কিছুটা হইলো লাভজনক। পরে আমার বন্ধুর সাথে কথা বলে, তো প্রথমে আমি 12টায় কোয়েল পাখি ছিল, 12টা কোয়েল পাখি থেকে পরে দেখলাম যে না মোটামুটি, পরে আমি 60 পিস কোয়েল পাখি আরও আনি। পরে 60 পিস কোয়েল পাখি আমি মোটামুটিভাবে লালন পালন করে দেখলাম যে না কিছুটা হইলেও লাভজনক আছে, চলবো। পরে আমার বন্ধুর সাথে কথা বললাম যে আমি তো ব্যবসা করে, ব্যবসার পাশাপাশি যদি বাড়তি কিছু করা যায়। আমার বন্ধু রাজি হইল, ঠিক আছে তাহলে যদি ভালো হয় তাহলে করে। পরে আমরা প্রথমে 60 পিসের পরে আমার বন্ধুর সাথে কথা বললে পরে আমরা 1200 কোয়েল পাখি দিয়ে যাত্রা শুরু আর কি। আলহামদুলিল্লাহ, মোটামুটি 1200 পরে আমরা আবার আরও 1000 আনলাম, 2200 দিয়ে মোটামুটি যাত্রা শুরু। পরে আমাদের খামারে এখন বর্তমান 4000 ডিমের পাখি আছে, 0 বাচ্চা কিনে আনি। বড় করে এটা আপনার বিভিন্ন জায়গায় বাচ্চা উৎপাদকের বাচ্চা ছেড়ে দেয়, আমাদের কাছ থেকে ডিমও পাইকারি নিতে পারবে। এবং পাশাপাশি 30 দিনের মহিলা পাখি যেটা ডিমের জন্য যারা করতে ইচ্ছে তারা নিতে পারবে। আমরা এখন বিভিন্ন জায়গায় বাচ্চাও ছেল দিচ্ছি, পাশাপাশি ডিমও ছেল দিচ্ছি, এবং 30 দিনের রেডি পাখিরও ছেল দিচ্ছি। আবার আমার কাছে মুরগির বাচ্চা আছে, সোনালী মুরগির বাচ্চা, দেশি মুরগির বাচ্চা। যদি কোনো ভাই আমাদের কাছ থেকে নিতে ইচ্ছুক থাকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ব্যবস্থা করে দিতে পারবো। আচ্ছা, এই কোয়েল পাখির খামারের বয়স কতদিন চলতেছে বর্তমানে? বয়স আমাদের এখন বর্তমানে 2 বছর চলছে রানিং। 2 বছর। আপনার শুরু হলো 1200 থেকে? না, মূলত আমার 12টা পাখির থেকে শুরু। 12টা পাখির থেকে পরে আনছিলাম 60 পিস, পরে 1200, পর্যায়ক্রমে আস্তে আস্তে বাড়াইছে। এখন আমাদের 4000 ডিমের পাখি আছে ইনশাল্লাহ। আচ্ছা, এই কোয়েল পাখি খাবার হিসেবে কি ব্যবহার করতেছেন? খাবার হিসাবে প্রথমে যখন আমরা 30 দিনের রেডি পাখিটা প্রথম 0 থেকে আমরা সোনালি স্টার্টার ব্যবহার করি। কতদিন? 45 দিন ব্যবহার করে সোনালি স্টার্টার। পরে 1-2টা ডিমে যখন আসো তখন হলো লেয়ার 1। আর লেয়ার 1 সাথে সোনালি স্টার্টার 2টা মিক্সার করে খাওয়াই আমরা। এটা খাওয়াইলে ডিমের প্রোডাকশনটা ভালো থাকে, সবসময় এককভাবে আমরা ডিম পাই। সোনালি স্টার্টার লেয়ার 2টা মিক্সার করে খাওয়ানোর কারণ পাখিও সুস্থ থাকে, পাখির স্বাস্থ্য আর কি গাড়ে না। এটা কোন জাতের কোয়েল পাখি? এটা হলো জাপানি জাতের কোয়েল। এটা আমরা অরিজিনাল জাপানি জাত, ডিমের জন্য জাপানি জাতটা ভালো আর কি। ডিমের প্রোডাকশন আমরা কতদিন বয়স থেকে ডিম দেওয়া শুরু করে? এটা মূলত 45 দিন বয়স থেকে ডিম পাড়া শুরু করে, 60 থেকে 70 দিন বয়সে ফুল প্রোডাকশন আসে। কিন্তু আমাদের কাছে আমরা 40 দিন বয়সেও ডিম পাইছি। বর্তমানে কতগুলি ডিম পাচ্ছেন প্রতিদিন? বর্তমান 4000 বা 3500 ডিমের পাখি আমাদের রানিং আছে। এখান থেকে মনে করেন প্রতিদিন সবগুলো ডিমের প্রোডাকশন আসে নাই, এখন 24-2500 রেগুলার ডিম পাচ্ছি ইনশাআল্লাহ। বর্তমান বাজার দর কিরকম কোয়েল পাখির ডিম? এটা তো আসলে নির্দিষ্ট কোনো বাজার থাকে না, এক এক সময় এক এক রকম বাজার থাকে। আর শীতের সময় দামে একটু বেশি। এখন বর্তমান আমরা 1 টাকা 90 পয়সা বা 2 টাকা এরকম বিক্রি করতেছি। আবার যখন একটু থাকে তখন 1 টাকা 80 পয়সা বিক্রি হয়। মানে 1 টাকা 80 পয়সা থেকে শুরু করে 2 টাকা পর্যন্ত বিক্রি হয়। এটা আমাদের পাইকারি বিক্রি করি। আল্লাহর রহমতে আমরা বড় ধরনের কোনো দুর্ঘটনার শিকার হই নাই।
আমরা মোটামুটি সবসময় আমরা 2 মাস পর পর ভ্যাকসিন করি। আর যখন একটু পাখির যদি কোনো সমস্যা থাকে সাথে সাথে আমরা চিকিৎসা দিই, আল্লাহর রহমতে পাখি সুস্থ থাকে। কি ভ্যাকসিন করেন মূলত পাখি? এটা আমরা কোয়েল পাখিটা মোটামুটি রানীক্ষেত ভ্যাকসিনটাই করি। আর কোনো ভ্যাকসিন লাগে না? না, আর কোনো ভ্যাকসিন লাগে না, আমরা শুধু রানীক্ষেত ভ্যাকসিনটাই করি। আর ওই যে পাখিরা কোয়েল পাখির সমস্যা হলো ঠান্ডার জন্য চিকিৎসা আছে, ওটা দিলে হয়। কিন্তু 2 মাস পর পর আমরা এই রানীক্ষেত ভ্যাকসিনটা ব্যবহার করি। তাতে বর্তমানে যে 24-2500 ডিম পাচ্ছেন, এখান থেকে আপনার খরচ বাদে আনুমানিক কি পরিমাণ থাকে? না, আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনার দোয়ায় মোটামুটি 2 বন্ধু মোটামুটি, যেহেতু আর একটা চাকরি আছে, আমি মোটামুটি মানে দোকান করি। আপনারা দুইজনেই আলাদা একটা পেশার সাথে জড়িত? জি জি জি, মানে এটা করে আমাদের মোটামুটি ভালোই থাকে। আর লাভ লস খামার করলে আছে মোটামুটি, কালো বলতে একটু সবসময় যে লাভ হয় তাও না। আচ্ছা, নতুন যদি কোনো উদ্যোক্তা বা নতুন কোনো বেকার তারা যদি এই ধরনের খামারে আসতে চায়, আপনার শুরুটা কি পরিমাণ পাখি দিয়ে করতে পারে? যদি কোনো বেকার ভাই করতে চায়, যেহেতু নতুন, উনি কোনো কিছু জানে না, কোথায় ছেলে পাখি বিক্রি করতে হবে, কোথায় ডিম বিক্রি করতে হবে, সেক্ষেত্রে যদি কোনো বেকার করতে হবে 500 পাখি দিয়ে শুরু করতে পারে। আরও কম হইলে ভালো হয়। যদি একটা যেহেতু বেকারই করবো, একটা বিজনেসেরও ব্যাপার স্যাপার আছে, সেক্ষেত্রে 500 পাখি দিলে মোটামুটি একটা করতে পারবে। আর 500 পাখিটা শুরু করলে তখন উনি বুঝতে পারবে যে কোথায় আমি ডিম বিক্রি করতে পারবো, কোথায় ছেলে পাখিগুলো বিক্রি করতে পারবো, তখন উনি বলতে পারবো আমি কতটি পাখি এখন পালন করতে পারবো। আচ্ছা, কত দিনের বাচ্চা দিয়ে শুরু করে আপনি ভালো মনে করেন? নতুন যদি কোনো ভাই করতে পারে, সেক্ষেত্রে উনি 30 দিনের পাখি দিয়ে করলে ওনার জন্য ভালো হবে। কারণ জিরো বাচ্চাটা আপনার বোর্ডিং করতে অনেক সমস্যা হয়, এটা যে কোনো ভাই ইচ্ছা করলে করতে পারবে না। আপনারা তো বাচ্চা কিনে বোর্ডিং করেন? জি। কতদিন বোর্ডিং চলে? এটা আমরা গরমের দিনে 15 দিন পর্যন্ত বোর্ডিংয়ে, শীতের দিনে 15 দিন পর্যন্ত বোর্ডিংয়ে দিতে হয়। গরমের দিনে 6-7 দিন বোর্ডিং করলে ইনশাল্লাহ মোটামুটি বাচ্চা কোয়ালিটি ভালো থাকে। বাচ্চা আপনারা বাইরে থেকে কিনেন না নিজেরাই ইনকিউবেটর? না, আমাদের নিজস্ব ইনকিউবেটর নাই, আমরা বাইরে থেকে আমাদের পরিচিত হ্যাসারি আছে, ওনাদের সাথে আমাদের কন্ট্যাক্ট করা আছে। আমাদের যখন বাচ্চা লাগে আমরা ফোন দিলে ওনারা বাচ্চা করে ফোন দেয়, আমরা বাচ্চা নিয়ে আসি। আচ্ছা, আপনার এখানে দেখলাম 20 ডিমের জন্য দেখলাম কিছু কোয়েল পাখি আছে, তো এই কি পরিমাণ কোয়েল পাখি আছে? আর 20 ডিম কি আপনারা বিক্রি করেন নাকি? জি, 20 ডিম আমরা বিক্রি করি। 20 ডিমের জন্য কোয়েল পাখি, ওখানে 200 কোয়েল পাখি আছে 20 ডিমের জন্য। আর ওইখানে 50টা পুরুষ পাখি আছে। আর এটা যদি কোনো ভাই ডিম ফোটানোর অনেক ছোটো ইনকিউবেটর আছে, সেক্ষেত্রে ওনারা ডিম কোথা থেকে সংগ্রহ করবো অনেকে খুঁজে পায় না, যদি আমাদের সাথে যোগাযোগ করে আমরা 20 ডিম দিতে পারবো, ওনারা নিয়ে ছোটো পরিসরে ডিম বাচ্চা ফোটাতে পারবে। আপনাদের এই বাচ্চাগুলো আপনারা কোথা থেকে সংগ্রহ করেন? আমরা বিভিন্ন জায়গায় থেকে, যখন আমাদের বিভিন্ন জায়গায় আছে, লোকেশন আছে, যে কোনো জায়গায় যখন আমাদের বাচ্চার দরকার হয়, যেখানে খালি পাই ওখান থেকে আমরা বাচ্চা সংগ্রহ করি। আচ্ছা, কোয়েল পাখি এগুলো ডিম মানে কতদিন পর্যন্ত দেয় একটা কোয়েল পাখি? একটা কোয়েল পাখি আপনার মূলত 2 বছর ডিম পারে, আমার জানা 2 বছর, কিন্তু আমরা 12-13 মাসের বেশি রাখি না। আমার এটা প্রোডাকশনের উপরে, আমার যদি প্রোডাকশন ঠিক মতো থাকে সেক্ষেত্রে আমি 18 মাস রাখতে পারি। আর যদি প্রোডাকশন কম থাকে, যেহেতু এটা ডিমের ব্যবসা, এখন মনে করেন যে আপনার ডিম দিতেছে কিন্তু ডিমের পার্সেন্ট কম, সেক্ষেত্রে খাবার আমার ঠিক মতো খাইতেছে, তো ডিমের প্রোডাকশন কম থাকে, তখন আমরা পাখি বিক্রি করে নতুন পাখি আবার কালেকশন করি। তো বাংলাদেশে তো আরেকটা কোয়েল পাখির জাত আছে যেটা দুবাই জাত, তো আপনি দুবাই জাত? না, আমাদের কাছে দুবাই জাত নাই, আমরা যেহেতু ডিমের জন্য করি। এটা দুবাই জাতটা অনেক বড় হয়, এটা দুবাই জাতটা আমরা করি নাই। জাপানি জাতটার জন্য ডিমের জন্য, যেহেতু আমরা ডিমের জন্যই উৎপাদন করি, জাপানি জাতটা ডিমের জন্যই ভালো আর কি। আচ্ছা, ডিম এই বিক্রি করার ক্ষেত্রে কি কোনো আপনাদের প্রতিবন্ধকতা আছে কোনো নাকি? হ্যাঁ, ডিম বিক্রির জন্য সমস্যা হয় মাঝে মাঝে। তো যদি কোনো বড় ধরনের সমস্যা তখন আর আমরা পাইকারি বিক্রি করি না, তখন আমি আর আমার বন্ধু মিলে নিজেরা বিক্রি করি। যেহেতু ব্যবসার জন্য করছে, এটা আমাদের কোনো না, আমরা নিজের ব্যবসা নিজের স্বাদের মতো আমরা নিজেরাও মাঝে মাঝে ডিম বিক্রি করি, সেক্ষেত্রে তখন আমরা বড় ধরনের কোনো ক্ষতির সম্মুখীন হই না। আচ্ছা, দুইজনেই আলাদা ব্যবসা আছে, দুইজনেরই, একজনের চাকরি আছে, আপনার ব্যবসা আছে, তো এই ব্যস্ততার মাঝে এখানে সময় দেওয়া কি কোনো সমস্যা হয় না? আমাদের আল্লাহর রহমতে কোনো সমস্যা হয় না, কারণ এখানে ওই সারাদিন কোনো সময় দিতে হয় না। আমরা সকালবেলায় 2 বন্ধু মিলে কাজ শুরু করি, সকাল 6টা থেকে শুরু করে দেখা যায় যে 9টার মধ্যে আমাদের মোটামুটি কাজ শেষ হয়ে যায়। আবার দুপুরবেলায় আধা ঘন্টা 1 ঘন্টা সময় লাগে, দেখা যায় যে ও যদি খাবার দেয় আমি পানি দিই, হইলে শেষ। আবার রাত্রে ডিম গোছার লাগে, দেখা যায় যে রাত্রে ঘুমার সমস্যা হয় না আমাদের, এভাবে আমাদের চলছে। তাতে আল্লাহর রহমতে খুব ভালো আছে, কোনো সমস্যা নাই। আচ্ছা, অনেকে রুমের ভিতরে কোয়েল পাখি ছেড়ে পালে, আর আপনারা তো খাঁচায় পালতেছেন, সেক্ষেত্রে আপনারা কোনটার জন্য আপনারা সাজেস্ট করেন যে এই পদ্ধতিতে ভালো পালা? করছি আমরা প্রথমেই ছাইরাই পালছি,
তখন হইলো লিডারে পালছে। লিডারে পাললে জায়গা বেশি লাগে, যেহেতু আমাদের জায়গা কম। পরে আমরা 2200 কোয়েল পাখি আগে প্রথমে এই ঘরটায় আমরা হইলো ফ্লোরে পালন করতাম। পরে যখন দেখলাম যে না, এই ঘরে যদি খাঁচা বানাই, খাঁচা বানাইলে আমরা 4000 কোয়েল পাখি পালন করতে পারতেছি। আবার খাঁচায় পালন করার সুবিধাও আছে। দেখেন এই যে আমাদের, দেখেন এখানে আসছেন, আমাদের খামারে কোনো গন্ধ নাই। এই যে প্রতিদিন আমরা এখানে এলো এই ট্রেনের মধ্যে পায়খানা করতেছে, প্রতিদিন সকালে আমরা প্রতিদিন পরিষ্কার করে দিতেছি। আপনাদের খামারে আমি একটা জিনিস দেখলাম যে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। জি, এখানে আমরা অনেক, যেহেতু আমরা বাসা বাড়ির ভিতরে করছি, সেক্ষেত্রে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখি ইনশাল্লাহ। আচ্ছা, আপনাদের ভবিষ্যৎ পরিকল্পনা কি? মানে আরো কোয়েল পাখি বাড়াইতে চাইতেছেন নাকি? জি, আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা আছে। যদি, যেহেতু আমরা ব্যবসাটা শিখছি, আর আমাদের ডিম বিক্রি করতে সমস্যা হয় না, পাখি বিক্রি করতে সমস্যা হয় না, আবার বিভিন্ন জায়গায় থেকে অন্য অন্য খামারদের কাছ থেকে আল্লাহর রহমতে সাড়া পাচ্ছি। সেক্ষেত্রে যদি আমরা বড় ধরনের কোনো জায়গা পাই, সেক্ষেত্রে আমরা আরও বড় সড়ো করে আমাদের বড় পরিকল্পনা আছে ইনশাআল্লাহ। কোয়েল পাখির আলাদা যত্ন হিসেবে কোনো ভিটামিন দেন কি নাকি? হ্যাঁ, কোয়েল পাখি আলাদা যত্ন, যেহেতু একটা ছোট পাখি প্রতিদিন ডিম দেয়, সেক্ষেত্রে ওনাদের একটু যত্ন আলাদাভাবে করতে হয়। যদি কোনো ভাই লেয়ার মুরগির খামার করে, যদি ব্রয়লার মুরগির খামার করে, উনি কোয়েল পাখি যদি পালন না করে, সেক্ষেত্রে যে আমি 15 বছর ধরে লেয়ার মুরগি করছি, আমি কোয়েল পাখি পালব, সেক্ষেত্রে উনি ভুল করবে। কারণ কোয়েল পাখিটা এত ছোট জিনিস, রেগুলার ডিম পারে, সেক্ষেত্রে এটার পরিচর্যা ভিন্ন। আমরা একটা পাখিরে প্রতিদিন 25 গ্রাম করে খাবার মাইপা দিই। মানে একটা পাখি এবারে 25 গ্রাম খাবার। এই খাবারটা আমরা 3 বারে ভাগ করে দেই। যেমন সকাল 8টার সময় দেই, দুপুর 2টায় দেই, এবং সন্ধ্যা 7টা 7:30টার মধ্যে আবার রাত্রে খাবারটা দেই। আর ডিম উৎপাদনের জন্য আমরা সেল ব্যবহার করি, ক্যালপেক্স ব্যবহার করি, তারপরে জিঙ্ক ব্যবহার করি, AD3 ব্যবহার করি। এটা করতে হয়, নাহলে যে কোয়েল পাখিটা ডিম আটকে ডিম পাড়ার কারণ ডিমের একটা পিচ্ছিল রাখতে হয়, নাহলে যে মারা যাওয়ার সম্ভাবনা থাকে পাখি। আচ্ছা, এই পাখিগুলো যদি যখন আপনার রিজেক্ট হয়ে যাবে, তখন সেক্ষেত্রে আপনি কোথায় বিক্রি করেন বা কি পরিমাণ, কত টাকা পিসে বিক্রি করেন? আসলে কোয়েল পাখিটা আপনি যে দামটা কিনবেন, আল্লাহর রহমতে আবার যখন বিক্রি করবেন ডিম পাড়া শেষ হলে ওই দামে বিক্রি করা যায়। সেক্ষেত্রে লস হওয়ার সম্ভাবনা খুবই কম। দেখা যায় মাংস, আপনি কবিতরের মাংস চাইতে কোয়েল পাখির মাংসটা অনেক মজাদার এবং সুস্বাদু। সেক্ষেত্রে আমাদের পাখি বিক্রি করতে কোনো সমস্যা হয় না। আমাদের বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন ফোন আসে, ভাই 10টা পাখি লাগবে, ভাই 20টা পাখি লাগবে। মূলত আমরা অনেক সময় এই পাখিগুলো ড্রেসিং করেও দিয়ে থাকি। যেহেতু ছোটো পাখি দূরের রাস্তায় গেলে যাতায়াতের সমস্যা হয়, অনেকে জবাই করে আমাদের কাছে ড্রেসিং করেও নিয়ে যায়, খাওয়ার জন্য খুবই ভালো। তো দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো, এই কোয়েল পাখির ডিম কিন্তু সাধারণত মুরগির ডিমের সাথে 5 গুণ থেকে 7 গুণ পুষ্টি সম্পন্ন একটি ডিম এটা। তো আমরা এই আমাদের দেশে যদিও কোয়েল পাখির ডিম মানে ওই রকম পপুলার না, কিন্তু পুষ্টিগুণের দিক দিয়ে কিন্তু কোয়েল পাখির ডিম অনেক ভালো। বিশেষ করে ডায়াবেটিস বা হাঁপানি এই ধরনের রোগের জন্য কোয়েল পাখির ডিম কিন্তু অত্যন্ত কার্যকরী বর্তমানে। আপনি তো এই খামারের শাহিন ভাইয়ের একজন পার্টনার, তো সেক্ষেত্রে আপনার অনুভূতিটা কি? আপনি তখন একটা জব করেন, তো জবের পাশাপাশি এখানে কোনো সমস্যা হচ্ছে কি? না, জবের পাশাপাশি আমার কোনো রকম সমস্যা হচ্ছে না। তো আমি আগে গাড়ি চালাইতাম, তো গাড়ির চাকরিটা ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে যাই হোক, আমি তার পাশাপাশি আর একটা চাকরি করি সরকারি ডিপার্টমেন্টে, সেটা নাইট গার্ডের চাকরি করি। তো এখন গাড়ির চাকরি ছেড়ে দিলাম, একটা ইনকাম সোর্স বন্ধ হয়ে গেলো আমার। তো সেই ক্ষেত্রে ও পাখি হলে পাখি পালতো 12টা, 60টা, তারপর আনলো 60টা। তো আমাকে বললো যে তাহলে এক কাজ করি, আমি কি যে কোয়েল পাখি খামার দিই। আমি বললাম দেখ, যদি ভালো হয়, ভালো হলে দেওয়া যায়, করি। তো বুদ্ধি পরামর্শ করে দুইজনে মিলে যা 1200 পাখিটা শুরু করলাম আমরা। তো বললাম যে বিজনেস আকারে শুরু করছি, তাহলে আরও বাড়াই, আরও 1000 পাখি আনলাম 1 সপ্তাহ পর। তারপরে এই 2200 পাখিটা আমরা ফ্লোরে, এই ঘরেই ফ্লোরে পাখি পালন শুরু করলাম। তখন দেখি যে ফ্লোরে পারলে একটু সমস্যাই হয়, পাখি উড়াউড়ি করে, ডিমের পাখি উড়লে করা একটু সমস্যা, ডিম ফেটা মারা যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই ক্ষেত্রে বললাম যে তাহলে কী করলে ভালো হয় সেটা দেখ। পরে বুদ্ধি করে পরে আমরা ইউটিউব চ্যানেল থেকে খাতার মডেল দেখলাম, দেখে আমরা নিজেরাই এগুলো দেখে যে মিস্ত্রির দিয়ে কাজ করে আমরা এখন 4000 পাখির পদক করছি খামার। আচ্ছা, আপনার যে চাকরি করেন, চাকরির পাশাপাশি খামার পরিচালনা করতে কোনো প্রবলেম হচ্ছে না? আমি তো রাত্রে চাকরি করি, এই কারণে আমার কোনো সমস্যা হচ্ছে না। কারণ আমি সকালবেলাও টাইম দিতে পারি, দুপুরবেলাও টাইম দিতে পারি, রাত্রেবেলাও দিতে পারি। আর কোয়েল পাখি খাঁচা আকারে তো বেশি সময় প্রয়োজন পড়ে না সাধারণত, না, এটা গোছালোই আছে। সকালবেলা 2 ঘন্টা টাইম লাগে, দুপুরবেলা 1 ঘন্টা টাইম, রাত্রেবেলা 2-2.5 ঘন্টা টাইম লাগে। কারণ রাত্রেবেলা একটু ওই যে ডিম গুছাইতে উঠাইতে হয়, সেই ক্ষেত্রে আধা ঘন্টা টাইম বেশি লাগে। তো
তো ভাইদের দুজনের ধন্যবাদ আমাদের এই কোয়েল পাখি সম্পর্কে বিস্তারিত বলার জন্য। আপনাদের খামার আমি ঘুরে দেখলাম, ভালো লাগলো। আমরা আপনাদের খামারের ভবিষ্যৎ সফলতা কামনা করি। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।